এই অন্ধ লোকটি রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল। তখন সেখান দিয়ে একটি মেয়ে যাচ্ছিল। মেয়েটি তার পাশে বসে তাকে বিভিন্ন কথা বলে সেদিকে মনোযোগী করে রাখে। তারা সবগুলি টাকা চুরি করে নেয়। এই লোকটি গাড়িতে থেকে সবকিছু দেখতে পায়। আসলে লোকটি ছিল মেয়েটির স্বামী। লোকটি বলে, আমি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করি। ও টাকার এত লোভ যে এখন ভিখারির টাকা চুরি করে। এরপর মেয়েটি ভিখারির কাছ টাকাগুলি নিয়ে চলে যায়। তারপর লোকটি বাসায় এসে তার বউকে বলে, 1 মাসে আমি 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করি, তুমি আমার কাছ থেকে নিজের ইচ্ছা মতো টাকা নাও। তারপরেও আজকে কেন ভিক্ষুকের টাকাগুলি চুরি করলে? তাছাড়া লোকটি অন্ধ, তাই সে ভিক্ষা করে। আর ভিক্ষা করে সে কত টাকাই বা ইনকাম করে? তোমার কাছে থেকে আমি এটা আশা করিনি, তুমি কেন এমনটা করলে? তখন উত্তরে মেয়েটি যা বললো তা শুনলে আপনার অনেক ভালো লাগবে। তবে তার আগে আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যে ব্যক্তি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সৃষ্টিকর্তা তাকে এবং তার পরিবারকে সবসময় সুখে রাখবে। আসলে এই দুই বন্ধু এই ভিখারি টাকাগুলি চুরি করার প্ল্যান করছিল। আর এই মেয়েটি গাছের আড়াল থেকে তাদের সব কথা শুনে নেয়। তখন মেয়েটি গিয়ে ভিখারি টাকাগুলি গুছিয়ে তার হাতে দেয়। ওই টাকাগুলি সাবধানে রাখতে বলে। এগুলো শুনে মেয়েটির স্বামী তার কাছে ক্ষমা চায়।